আসসালামু আলাইকুম। আমি ফরহাদ আহমেদ, পাখাল পেজ থেকে। তো আপনারা এখন আমার হাতে একটি পাখির বাচ্চা দেখতেছেন। এটা হচ্ছে একটা বেঙ্গলি ফিঞ্চের বেবি। তো আমি এটাকে আনছি আপনার টেম করব। তো অনেক দিন যাবত হয় আমি পাখি টেম করি না। তো আমার এক ফ্রেন্ড থেকে আমি চেয়ে আনছি, যে বললাম আমাকে একটা বাচ্চা দে। তো সে আমাকে এটা দিল। তো দেওয়ার পর এই কিছুক্ষণ হয় আমি পাখিটা হাতে পেলাম। তো আমি এটা দিয়ে আপনার একটু ট্রেন করাটা আবার স্টার্ট করতেছি। আপনারা সবাই দেখেন আমি এটাকে কীভাবে টেম করাবো। তো আজকে ওর ফার্স্ট ডে, এখন ওকে কোনো খাবার দিইনি। আপনার ওকে একটু বিকাল হলেই খাবারটা দিব, কেননা এখনও ওর পেটে অনেক খাবার আছে। তো ওকে কোনো রকম খাবার দিব না। দেখেন ও কতটা কিউট, অনেক সুন্দর একটা পাখি। সবাই দোয়া করবেন যাতে ওকে আমি ঠিকভাবে বড় করতে পারি, যাতে খুব সুস্থ থাকে।